বন্ধুরা ভিডিওটিকে যারাই ওপেন করেছেন এবং যারাই দেখার চেষ্টা করতেছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনি ভিডিওটিকে একবার 1 মিনিটের জন্য স্কিপ করেন তাহলে আপনি একটি চরম সেটিংস কিন্তু মিস করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে অসাধারণ একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, চমৎকার একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব। অ্যাপ্লিকেশনটির উপকারিতা দেখে আপনি সত্যি অবাক হয়ে যাবেন এবং আমার নাম নিতে আপনি বাধ্য হবেন। তো বন্ধুরা চলুন অ্যাপ্লিকেশনটির কাজ কি জেনে নেওয়া যাক। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখানে লাইক অপশন দেখতে পারবেন, এখানে জাস্ট আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন এবং বন্ধুরা আমাদের নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পারবেন নোটিফিকেশন বেল আইকনটি শো হবে, এটাকে জাস্ট অল করে দিবেন। অল করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কমেন্ট, এখানে জাস্ট আপনারা নাইস লিখে কমেন্ট করে দিবেন। এখানে সিম্পলি আপনারা নাইস লিখে একটি কমেন্ট করে নেবেন। ধন্যবাদ। বন্ধুরা অ্যাপ্লিকেশনটি যখন আপনি প্রথমবার ওপেন করবেন আপনি কিন্তু অ্যাপটির এরকম ইন্টারফেসটি আপনার ফোনে দেখতে পারবেন। বন্ধুরা অ্যাপটির অসাধারণ কাজ একটু পরে আপনি জানতে পারবেন। শুরুতে যখন প্রথমবার আপনি অ্যাপসটিকে ওপেন করবেন আপনাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনাদের ফোনের ইন্টারনেট কানেকশনটিকে অন রাখতে হবে। তো অ্যাপটিকে ওপেন করার পর আপনি অ্যাপটির এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে একটি লোগো দেখতে পারবেন। আপনাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, এই লোগোটির উপর ক্লিক করতে হবে। লোগোটির উপর যখনই ক্লিক করবেন এখানে যদি কোনো অ্যালাউ চায় অবশ্যই আপনি অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করলে এখানে পাবেন পারমিশন রিকোয়ার্ড, আপনারা ওকেতে ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশনটির কাজ একটু পরেই কিন্তু আপনারা জানতে পারবেন। দুর্দান্ত একটি অ্যাপ্লিকেশন। বন্ধুরা এই অপশনটিকে অন করার পর এখন জাস্ট আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এখন জাস্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটির এইরকম মেন এরকম ইন্টারফেসটি কিন্তু আপনারা দেখতে পারবেন। বন্ধুরা মূলত এই অ্যাপ্লিকেশনটির কাজ কি, মূলত এই অ্যাপ্লিকেশনটির কাজ হচ্ছে এটি একটি রিংটং অ্যাপ্লিকেশন এবং এই রিংটং অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ফ্লুট রিংটং অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটির ভিতরে আপনারা বন্ধুরা কয়েক হাজার বাঁশির সুরের রিংটং দেখতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন কিভাবে বাঁশির সুর দিয়ে রিংটং করে আমাদের ফোনে সেট করব। তো তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটি, যারা বাঁশির সুর পছন্দ করেন তাদেরা কিন্তু এখানে কয়েক হাজার রিংটং পাবেন, যার প্রত্যেকটি রিংটং আপনার কাছে ভালো লাগবে এবং আপনি চাইলে আপনার ফোনের সাথে সেট করতে পারবেন। এই রিংটংকে প্লে করার জন্য আপনাদের কি করতে হবে, জাস্ট এখানে দেখতে পারবেন প্লে অপশন, আপনি প্লেতে ক্লিক করবেন। তো খুবই চমৎকারভাবে শুনতেই পারলেন, এখানে কিন্তু খুবই চমৎকার রিংটং আছে, যে রিংটংগুলো আপনাদের খুবই পছন্দ হবে, কারণ প্রতিটা রিংটংয়ে এতটা ফেমাস রিংটং যে আপনি না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। এখন দেখবো কিভাবে এই অ্যাপ্লিকেশনের রিংটংগুলো আপনার ফোনের সাথে সেট করবেন। প্রত্যেকটি রিংটংয়ের পাশে এখানে আপনারা কিন্তু 3 ডট অপশন দেখতে পাচ্ছেন। এখানে 2টি 3 ডট আছে, উপরের 3 ডট এবং নিচের 3 ডট। নিচের 3 ডটের দিকে আপনাদের লক্ষ্য করতে হবে। এখানে দেখতে পারবেন প্রতিটি রিংটংয়ের পাশে একটি করে 3 ডট আছে। আপনাদের যে রিংটংটি পছন্দ হবে সেই রিংটংয়ের 3 ডটের উপর ক্লিক করবেন। সেই রিংটংয়ের 3 ডটের উপর ক্লিক করলে এখান থেকে সেট অ্যাজ রিংটং, অ্যালার্ম, নোটিফিকেশন, কন্ট্যাক্ট, শেয়ার এই অপশনটিগুলো দেখতে পারবেন। আপনি যদি চান যে কেউ আপনাকে কল করলে এই রিংটংটি বাজবে, তাহলে আপনি রিংটংয়ে ক্লিক করলে এই রিংটংটি প্লে হয়ে যাবে। এখন জাস্ট আমরা কি করব, রিংটংয়েই রাখবো, তাই আমরা রিংটংয়ে ক্লিক করলাম। রিংটংয়ে ক্লিক করলে এখানে দেখতে পারবেন সেট সাকসেসফুলি এই অপশনটি চলে আসবে। আপনারা ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু রিংটংটি আপনার ফোনে সেট হবে। তো চলুন এখন দেখে নেওয়া যাক কিভাবে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হয়। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা একেবারে ইজি একটি কাজ। আপনাদের জাস্ট কি করতে হবে, আপনাদের ফোনে থাকা যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখানে সার্চ করতে হবে ফ্লুট রিংটং। ফ্লুট রিংটং লিখে সার্চ করলে আপনারা দ্বিতীয় নম্বরে এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটিকে জাস্ট আপনারা একবার ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, যাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন।